এই তো এই ড্রাগন ফল দিয়ে নষ্ট করে দেবো, সামনে যা পাবো। আর এটা কি ভরলে স্যার আসুন তো তাড়াতাড়ি দেখুন। আরে স্যার এত মানুষ আসছেন কিছুই নষ্ট হয়নি তো। এই দেখুন মুছে দেওয়ার সাথে সাথে ঠিক হয়ে গেছে। যা মনে চাইবে তাই করবেন, তোর এটা নষ্ট করা লাগবে কেন? আরে ম্যাম যা ক্ষতি করেছিলাম তা তো ঠিক করে দিয়েছি, আপনার যদি না হয় তাহলে রং করে দিচ্ছি, তাহলে হিসাব ক্লিয়ার। এই তোকে কে পারমিশন দিয়েছে? যা তো পুলিশকে ডেকে নিয়ে আয়। এই ভাই পুলিশকে পরে ডাকো, আগে রং করা দেখে যাও। এই পুতুলকে এমন ভাবে আঁকবো না যা দেখে আপনাদের মাথা নত করতে হবে। বললাম যেরকম সাদা রয়েছে সেরকম সাদা থাকলে কি ভালো লাগে? লাস্টে যেভাবে আঁকিয়ে দিলাম। অনেকেই মা বাবা নিয়ে লাইক চায়, তবে আমি সেটা করব না। যদি আপনাদের রং করা দেখে পছন্দ হয় তাহলে শুধু লাইক করবেন, প্লিজ একটা লাইক দিবেন। দেখো গাইস পুতুলটা সাদা অবস্থায় ভালো ছিল না এখন রং করে ভালো হয়েছে, কমেন্টে একটু জানাও। কিন্তু এটা আপনাদের কালচারে কি বলা হয়? ক্ষমা করবেন।